हेलो व्यूअर्स, अस्सलाम वालेकुम। आज हमें अपन देख एक रोमाल शर्ट जामा क्यों काटिंग करते हैं और ये हम थ्री क्वार्टर हाथा करब अपना हम सामने एरक भि क्वालिटी अनेक घेर है। तो चलो व्यूअर्स शुरू करा जा। तो व्यूअर्स हमें जो रोमाल शर्ट जामाटी तैरी कर देखो से देखो हमें अलरेडी एक आर्टिस्ट कर नहीं लम्बा करब हे 45 और हे एट हाफ बडी तर मैंने पेटर अर्धेक जेटा हाफ बडी करब 15.5 और बडी करब 41 और पेट करब 37.5 और पुट घाड़ी जाके बोले 12.5 घाड़ी करब और घाड़ी चौड़ाटा गला थे चौड़ा थे से 3 इंची 1 पॉइंट करब और ये TH 3/4 हाथा है 16 इंची और हाथार मुख 11 इंची। तो चलो फिर शुरू करा जाए। तो बंधुरा अवश्य किन्तु आमी कपड़ा आयरन दिए टान कर नहीं और आपनादेर एकटा कथा बोले रखी ये कथाटा अवश्य सब समय मने रखबें जदि आपनादेर काछे कपड़ बेशी थाके आमी एखाने होच्छे कि बोले 45 इंची झूले आमी एखाने 4 गज समान कपड़ नियेछि। तो जदि आपनारा मने करें तार माने कपड़ कम ताहले आपनारा किन्तु एरकम आर आर एकटा भाज दिलेन ताहले हाफ बडी अवश्य देखबें आरा भाजे आसे कि ना 15.5 ये 15.5 अवश्य चले आससे जेहेतु ये 3/4 हाथा करब कपड़ एक कम आम एट आरा भाज दिए करब आर इच्छा कर लेना खड़ा भाज दिए करते खड़ा भाजे भलो है। तो कपड़े कमर जो हमें ये आरा भाज दिए कर तो देख एक बारे 4 भाजे भाज कर कपड़ा बडी आसे हे 41 एक दीते हैं ये 41 बडी 1 इंची प्लस आसे शिलार जो हाँ एक बारे 4 भाजे भाज एक अपन बोझा सुविधार्थे सुंदर भावे आमी किन्तु आयरन दिए टान करे निलाम। शेप काट दिए नीचे एक काटार दाग दिए दिच्छी तारपर सेलाई मार्जिनेर दाग दिए दिलाम 1/2 इंचिर 1 पॉइंट कम एखान थेके 15.5 इंची तैरी माप ये दाग दिए निलाम और ये सेलाई मार्जिन 1/2 इंचिर 1 पॉइंट कम देखो। तो जेहेतु 41 बडी तार जोन्नो आमी मोहरे नेब हच्छे 7-এর 2 पॉइंट कम ये 6 बोले और 7.5 बोले दाग केटे निलाम तारपर सोजा करे एकटा दाग केटे दिलाम ये मोहरेर दाग एबारे जे एकटा बडिर दाग दिए निच्छि 41 और पेटर ये दिए हे 37 ये हमारे 9 × 2 = 18 18 = 36 और ये 9 = 37 ये तो हल्का एक राउंड कर दाग केटे नहीं तो ये हमारा पुट नहीं 12.5 ये 12.5 और ये घाड़ी रखब हे 3 इंचिर 1 पॉइंट ये 1/2 इंच सेलाई मार दें ये सेलाई मार दें तो देखे नीन ये 1.5 इंची उपरे दाग केटे नेब राउंड कर दिलाम तो देखो मोटामुटी किन्तु आमादेर बडिर एक दाग चले एसेछे। तो आगे बोले छिलाम एखाने एक हल्का भि क्वालिटी स्टाइल हबे ये एरकम भि क्वालिटी आपनार एखाने होच्छे 1.5 इंची उपरे दिलेई भालो हबे 1.5 इंची दाग दिए एरकम एक दाग केटे निलाम ये
অংশটা কেটে দিলাম। সেলাই মার্জিন যতটুকু খুশি আপনারা রাখতে পারেন। হাফ ইঞ্চি ডাউন করে দিলাম। সেলাইয়ের উপর দিয়ে সুন্দরভাবে কেটে দিলাম। তো বন্ধুরা দেখুন, আমাদের কিন্তু অলরেডি হাফ বডি কাটা হয়েছে। এখন গলা করব। তো যেহেতু আমি হচ্ছে এটার পিছন গলা করব, আমি হচ্ছে 4 ইঞ্চি, এই যে দেখুন, তো কেটে দিলাম পিছন গলা 4 ইঞ্চি। তো দেখুন মোটামুটি পিছন গলা, কিন্তু এই যে আমার পিছন গলা, এটা পিছন পার্ট বের করে দিলাম। এখন এটা সামনের পার্ট বের করে দেব। তো এটা ক্যাটালগে অবশ্যই একটা গলা দেখাইছি, আর একটা গলা দেখাবো, সেই গলার স্টাইলটা আমরা করব। এই যে এই 26 নম্বর গলার ডিজাইনটা আমরা করব। সামনের গলাটা করব হচ্ছে আমরা 5.5 ইঞ্চি। তো দেখুন, আমি এই দাগে দাগে তার মানে ওই ক্যাটালগের স্টাইলে গলাটা ছেঁটে নিচ্ছি। এখানে 1.5 ইঞ্চি ডাউন করে দেব তালপাট, সামনের তালপাটের জন্য। এই যে দেখুন বন্ধুরা, আমাদের কিন্তু গলাটা হয়ে গেছে। তো এখন আমরা নিচের ঘের তৈরি করব। তো বন্ধুরা দেখুন, আমি কিন্তু কাপড়টা সুন্দর করে সব জায়গা ভাঁজ দিয়ে দিয়েছি। একটা রুমাল শার্ট ভাঁজ দিতে হবে, দেখুন। দেখুন আড়াআড়ি করে একটা রুমাল ভাঁজ দিয়ে নিচ্ছি। ভাঁজটা যেন সোজা হয়। আয়রন দিয়ে একটু ভাঁজটা দাবিয়ে নিচ্ছি। তো দেখুন একটা পার্ট নিলাম। এই পার্টটা নেওয়ার কারণটা হচ্ছে যে এখানে একটু ভি স্টাইল আছে, এই যে। তো বন্ধুরা দেখুন, আমি যে ভি স্টাইলটা করেছি, এই যে এই ভাঁজের দাগে, এই যে সুন্দরভাবে একটা দাগ কেটে নেব এখন। এই যে, এই যে এটা কাটার দাগ, এই যে একটা সেলাই মার্জেন, এই যে সেলাইয়ের দাগও দিয়ে দিলাম। তাহলে এখন এখান থেকে 15.5 বাদ দিয়ে, এই যে 15.5 বাদ দিয়ে এখানে লম্বা করব আমরা হচ্ছে 45। এই যে 45, এই যে 1.5 ইঞ্চি সেলাই, 1/2 ইঞ্চি কাটার দাগ দিয়ে নিলাম। হ্যাঁ, তো এখন এখানে দেখা লাগবে কত হলো মোট। অল টোটাল হলে হচ্ছে 30.5। এই যে এই 30.5 এভাবে গোল করব, এই যে এইভাবে গোল করে দেব। দেখুন এভাবে রাউন্ড হবে। রুমাল শার্টে অবশ্যই কিন্তু একটা জোড়াই হয়,
এই যে একটা দাগ কেটে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন আর সবাইকে শেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি শেয়ার মারতে ভুলবেন না কিন্তু। আর আমাদের এবি ফ্যাশন চ্যানেলটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, এই যে পাট হয়ে গেল। তো এখানে একটা জোড়া দিতে হবে। এই কাপড়ের নিচে কাপড়টা দিয়ে দিতে হবে। এর 1/2 ইঞ্চি করে ভিতরে ঢুকায় দিলাম কাপড়টুকু। তো ভিডিওটি বড় হলে অবশ্যই, তার মানে একটু কষ্ট হলেও দেখে নেবেন, কারণ একটু আপনাদের শেখার ক্ষেত্রে একটু বড় করতে হয়। এই যে আমার কাছে স্ক্রচটেপ আছে, টেপ দিয়ে আমি আটকায় নিচ্ছি, কাটা যেন একটু সুবিধা হয়। দেখুন, ধরে একটু উল্টায় নিচ্ছি। দেখুন, কেটে দিলাম। দেখুন, আমাদের নিচের পার্ট কিন্তু কাটা হয়ে গেল। তো এবার হাতাটা কাটলেই মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, একটা 3/4 হাতা কাটতে হবে। এই যে কাপড় আমি 4 ভাঁজ এরকম ভাঁজ দিয়ে নিলাম। এই যে এটা হচ্ছে আমি মোহরির জন্য নিয়েছিলাম, এই যে 1.5 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি সেলাই মারবেন। হ্যাঁ, এনাফ। তো দেখুন, আমি প্রথমত একটা কাটার দাগ দিয়ে নিচ্ছি, তারপর সেলাই মার দেন 1/2 ইঞ্চির 1 পয়েন্ট কম, তারপর অল টোটাল নিচ্ছে হচ্ছে 3। এই যে সেলাই থেকে 3 নিয়ে নিলাম। 3/4 হাতার লম্বা নিয়েছি হচ্ছে 16। এই যে 16 16, এই যে 1/2 পৌনে 1 ইঞ্চি সেলাই মার দেন, 1/2 ইঞ্চি সেলাইয়ের কাটার দাগ, ভাঁজের দাগ। হাতার মুখ নিয়েছি 11, এই যে 11, আর এখানে 1.5 ইঞ্চি মোহরি 1 ইঞ্চি প্লাস। তো যোগ দিয়ে দিলাম। তালপাটের জন্য একটা দাগ কেটে নিচ্ছে। এই যে কাটার দাগ দিয়ে কেটে নিলাম। একটা ফুটুক কেটে নিলাম এটা চিহ্নর জন্য। তো দেখুন, আমার অনেক ভিডিওতেই 3/4 হাতা কাটা আছে। যদি এটাতে না বুঝতে পারেন, অনেক ভিডিও ভিতরে অল ভিডিওতে গিয়ে অনেক কিছু শেখার আছে, অবশ্যই দেখবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ হলো। তো আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।